হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুতপা বিউটি চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আজকের ভিডিওটা কিন্তু মোস্ট চ্যালেঞ্জিং ভিডিও হতে চলেছে। আমরা দেখো কি নিয়ে বসেছি। এগুলো কি বলো তো, বাঁশ গাছের যে পাতাগুলো বেরোয়, সেই পাতাগুলো বেরোনোর আগে বাবু তুলে এনেছে দুটো। আজকে সিঙ্গিং চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করব, চ্যালেঞ্জ করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দর করে ঘামছি, পাখাটা যে বন্ধ করেছি দেখো ঘুরছে। ওরে বাপরে, কি গরম কি গরম, উফ ভীষণ গরম লাগছে। আমি আগে থেকে তো স্টার্ট করি। প্রথমে আমরা 10টা করে করবার চেষ্টা করব, না 5টা, তারপরে যেমন পারবো তেমন করবো। 5টা করে প্রথমে আগে তোমার, আমি আগে একটা করি। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। হ্যাঁ, তোমার একটা দাও, আমার একটা। ওরে বাবারে, একটা হয়ে গেছে। কর, কি করবো? এটাকে ফেললে নাকটা সুরসুর করলে আর কি করবো। তুই কর, ভিতরে যেতে হবে। ভিতরে না, একটু ধার দিক গেলেই হবে। হাত থেকে ছেড়ে দে ধান। তোর হয়নি, তুই ইচ্ছা করে করেছিস না। না সত্যি সত্যি করছিল। তো একটা হয়ে গেছে। এবারে এই নাকটাই ভয় পাচ্ছে বাবা। কি গরম কি গরম, হাঁটতে পারছি না, তার জায়গায় চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমার তো আবার হয়নি তো হাঁচিটা। এইদিকেটা করো করো করো, বলটা দেবো বল। একে দর করে ঘামছি, তার উপরে হাঁচি তো হয়নি, হাঁচির জায়গায় কাশি হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। বাবার এই কি গরম কি গরম। হয়নি, ভালো করে করবি তো। না ভালো করে একটু একটু করে করেছি না, আমার হাসিটা ঠিক দিয়ে জোর করে কর, যেমন হয়। তোমার তারা হয়নি, তুমি হেরে যাচ্ছ। আমার 4টা হয়ে গেছে। দুটি তো, আমার আর একটা হলেই হয়ে যাবে। আমার এক করে হয়নি, আমারটা কিছুই হয়নি। তুমি হেরু। না আমি করেছি কিন্তু আমার কিছুই হয়নি। তো তোমার হাসতে তো হবে যে কোনো উপায়ে। তোমার তো হাসতে পারছো না, তুমি হেরে যাচ্ছ। তাহলে আমি খেলবো না। লাও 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 লাও। বাবু ও তো ছোট, ও ঢুকালেও ওর হাঁচি হচ্ছে না, আমার হাঁচি হচ্ছে, তো আমি হাঁচি বসে বসে। তুই এমনি ঢুকাবে বল বাবু। তো দেখি ও। তো তোমরা দেখতে থাকো। তুই কর তুই কর তুই কর তুই কর। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। একটা তো ভয়েস পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার শ্বশুরের চিল্লানি। সে যে দিনরাত চিল্লায়, দিনরাত ঝগড়া করে, 24 ঘন্টায় ঝগড়া করে। তো তোমরা দেখতে থাকো।
কি করবো বলো, ভিডিও করতে পারো টাইম নেই। তো আমাদেরকে তো আমি মিথ্যে কথা বলে দিই, কেমন চিল্লাই দেখতে পাচ্ছ তো। বাবা রে, এই গরমে পড়ে যাচ্ছি। হচ্ছে রে। বাবা রে, গরমে ভরে যাচ্ছি। ওইটা বন্ধ কর। কটা হলো মনেই নাই বন্ধুরা। 5টা। 8-10টা হয়ে গেছে। এটা করে বুঝে বুঝে নাকটা পুরো রোজা হয়ে যাচ্ছে বাবা, কি জ্বালা। দেখি কতক্ষণ করতে পারি। কি কষ্ট। বাবু তো করছিল, দিয়ে বাবু চলে গেল, বাবু আর করেনি, আমি করছি একাই। আর 2টা করবো, দিয়ে আর করবো, জটা হয়েছে হয়েছে মনে নাই। আর করছি নি বন্ধুরা। ও যা কষ্ট হলো, ভাবতে পারবে নি, নাকটা পুরো শেষ। দেখো নাকটা পুরো, দেখতেই তো চোখের অবস্থা, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে নাকে। ওরে বাবরে, বাপরে বাপ, কি কষ্ট। তো তোমাদেরকে সামনে একটা করছি। ওরে বাবরে, নাক পুরো রোজা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা আজকে মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। হ্যাঁ, তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, টাটা বাই বাই, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরি বাবারি, বিরাট কষ্ট হয়ে গেছে, নাক ফাঁক পুরো রোজা হয়ে গেছে। এই গরমে দেখো দর করে ঘামছি, কতটা কষ্ট বলে দিন এই গরমে। শুধু তোমরা যাতে একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, তার জন্য ভিডিও করা বন্ধুরা। আর বাড়াচ্ছি না, হ্যাঁ, পাখাটা চালাই বাবা, কি গরম কি গরম। ওরে বাবা রে, টাটা। হ্যাঁ, টাটা টাটা টাটা, ভালো থেকো সবাই।